নমস্কার, আপনারা দেখছেন কলকাতা টিভি ডিজিটাল। সঙ্গে রয়েছি আমি আয়ুষী। সাধারণত আপনাদের যদি কোনোদিন জামা কাপড় নোংরা হয়ে যায়, সেই সময় আপনারা কি করেন? একটা ওয়াশিং মেশিনে সেই জামা কাপড়টা দিয়ে ডিটারজেন্ট দিয়ে মাত্র 2 থেকে 3 মিনিটের অপেক্ষা, তারপরে আবার নতুনের মতো পরিষ্কার হয়ে সেই জামা কাপড় চলে আসে আপনাদের কাছে। আচ্ছা, কখনো ভেবে দেখেছেন এরকম যদি একটা ওয়াশিং মেশিন হয় যেটা শুধুমাত্র মানুষের শরীরই নয়, মানুষের মনের ময়লাকেও ধুয়ে মুছে পরিষ্কার করে দেবে? এখন সেই কল্পনাকেই কিন্তু বাস্তবের রূপ দিয়েছে জাপানি একটি কোম্পানি। ইন্ট্রোডিউস করেছে একটি অভিনব হিউম্যান ওয়াশিং মেশিন। হিউম্যান ওয়াশিং মেশিনের নাম মিরাই। এই মিরাই হিউম্যান ওয়াশিং মেশিনে থাকছে একটা পড, যেখানে যে ইউজার থাকবে তিনি শোবেন এবং মাত্র 15 মিনিটের মধ্যে কিন্তু একেবারে শাওয়ার এবং ড্রাই ক্লিন হয়ে তিনি সেই মেশিন থেকে বেরোবেন। তবে মনের ময়লা কিভাবে পরিষ্কার করছে এই হিউম্যান ওয়াশিং মেশিন? জানিয়ে রাখি, এই সংস্থার যারা কর্মকর্তারা তারা জানিয়েছেন এই ওয়াশিং মেশিন কিন্তু সাধারণত যেরকম ওয়াশিং মেশিনে একটা স্পিনিং টেকনোলজি থাকে, এই হিউম্যান ওয়াশিং মেশিনে কোনো স্পিনিং টেকনোলজি থাকছে না, কিন্তু থাকছে সেই ওয়াশিং মেশিনের মতো সুদিং মিউজিক, অর্থাৎ থেরাপিউটিক রিল্যাক্সিং মিউজিক। সেই কারণেই কিন্তু বলা হচ্ছে যে মনের ময়লা অর্থাৎ মনের যত টেনশন, স্ট্রেস, সে সব কিছুই কিন্তু দূর হয়ে যাবে যখন কেউ এই হিউম্যান ওয়াশিং মেশিন ইউজ করবে। এই হিউম্যান ওয়াশিং মেশিনের দাম কিন্তু এই মুহূর্তে 60 মিলিয়ন ইয়েন এবং ইতিমধ্যে এই একটা ওয়াশিং মেশিন কিন্তু জাপানের একটি হোটেল কিনে নিয়েছে এবং না করে হলেও 40,000-এর বেশি মানুষ কিন্তু এই হিউম্যান ওয়াশিং মেশিনের এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য কিন্তু অ্যাপ্লিকেশন অলরেডি দিয়ে দিয়েছে। তবে এই হিউম্যান ওয়াশিং মেশিনের যে সংস্থা তারা জানিয়েছে যে মাত্র 40 থেকে 50টি ইউনিট এই হিউম্যান ওয়াশিং মেশিনের ইউনিট কিন্তু তারা বানাবেন, তার থেকে বেশি বানাবেন না, কারণ এই হিউম্যান ওয়াশিং মেশিনের যে এক্সপিরিয়েন্স সেটা তারা একটা প্রিমিয়াম এক্সপিরিয়েন্স বলে একটা আখ্যা দিয়েছেন, যে কারণে 40 থেকে মাত্র 50টি ইউনিটই কিন্তু থাকছে এই হিউম্যান ওয়াশিং মেশিনের। আপনারাও কি এরকম একটা এক্সপিরিয়েন্স করতে চান? কমেন্টে আমাদের নিশ্চয়ই জানাবেন। আপনারা দেখতে থাকুন কলকাতা টিভি এবং কলকাতা টিভি ডিজিটাল, রাত দিন 7 দিন।